হ্যালো ফ্রেন্ডস, মাই বেঙ্গলি লাইফস্টাইল পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা মিষ্টি পিঠের রেসিপি শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে চাচিপুরের কাঁকড়া। তো এর আগেও আমি অনেক সুন্দর সুন্দর পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কাছ থেকে খুব ভালো ভালো রেসপন্স পেয়েছি, যার জন্য আজকে আমার এই রেসিপিটা। তো এই চাচিপুরের কাঁকড়া উৎকল সমাজে সবাই খেতে খুব ভালোবাসে, বিশেষ করে হাঁস মাংস ঝোলের সাথে এটা একদম দুর্দান্ত লাগে। তো চলো দেখে নাও আমি এই পিঠেটা কিভাবে বানিয়েছি। আর দোকানে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, তো ওটা দিয়ে পিঠেটা বানানো যায়। তো দেখো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করতেও একদম ভুলো না। তো চলো দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে চাচির পুরটা তৈরি করে নিচ্ছি, যার জন্য আমুল গোল্ডের 1 লিটারে যে প্যাকেটটা রয়েছে, তো ওটা নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। আর ওটা গ্যাসে বসিয়ে বেশ ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে এটাকে ঘন করে নেব। যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ এরকমভাবে নাড়িয়ে যেতে হবে অনবরত। এই দেখো ঘন হয়ে এসছে। এরপর আমি বাড়ির তৈরি খোয়া এখানে অ্যাড করব। তো এই দেখো এখানে খোয়াটা দিয়ে দিয়েছি, আর খুন্তির সাহায্যে একটু চেপে চেপে এটা মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই দেখো এখানে এটা মিক্স হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি চিনি মিক্স করব। প্রথমে একটু চিনি দেওয়া ছিল খোয়ার মধ্যে, যার জন্য এখানে একটু আন্দাজ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি। এই দেখো এটা দেওয়া হয়ে গিয়েছে। এরপরও খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে এটা মিক্স করে নেব চাচিপুরের সাথে। তো এই দেখো আমাদের চাচিপুর একদম রেডি। এটা ঠান্ডা করে নেব, তো তারপর পিঠেটা বানাবো, দেখতে থাকো। তো পিঠেটা বানানোর জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই বাটির পরিমাণ করেই আমি সব কিছু এখানে দেব। তো প্রথমে 3 বাটি পরিমাণ জল নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। আর এখন পরিমাণ করে চিনিটা নিয়ে নিচ্ছি, হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে নিয়েছি। আর লবণটা জলের সাথে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি, চিনিটাও দিয়ে দিয়েছি। চিনিটা এরপর ভালো করে ফুটিয়ে নেব জলের সাথে। এই দেখো জলটা যতক্ষণ না চিনিটা মিশে আসছে জলের সাথে তখন এরকমভাবে নাড়াতে হবে। আর এখানে সামান্য পরিমাণ একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার জন্য পিঠেটা যখন ভাজা হবে তখন তেলটা কম টানবে, তো সেই পরিমাণেই আমি এখানে সাদা তেলটা দিয়ে বেশ ভালো করে জলটা এরপর ফুটিয়ে নেব। আর এখানে ওই বাটি পরিমাণে 2 বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দোকানে কেনা চালের গুঁড়ো। তো এরপর এটা গরম জলের মধ্যে দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করে নেব। আস্তে আস্তে চালের গুঁড়োটা এখানে মিশিয়ে দিচ্ছি। এই দেখো খুন্তির সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট লাগে এটা তৈরি করতে। এই দেখো অনেকটা শুকনো হয়ে এসছে, এর মধ্যে আর কোনো রকম চালের গুঁড়ো আমি দিচ্ছি না, শুধুমাত্র নেড়ে চেড়ে এটা ভালো করে গ্যাসের মধ্যে বসিয়ে শুকিয়ে নিচ্ছি। 7 থেকে 8 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এই দেখো মণ্ডটা কড়াই থেকে একদম উঠে আসছে, তার মানে এটা রেডি হয়ে গিয়েছে। এরপর গ্যাসটা অফ করে আর কিছুক্ষণ এটাকে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নেব, তো তারপর পিঠেটা বানাবো। এই দেখো এখানে মণ্ডটা নিয়ে নিয়েছি, অনেকটা ঠান্ডা হয়েও এসছে। এরপর এর মধ্যে সামান্য চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম উপর থেকে। তো এই দেখো এটা বেশ ভালো করে হাতে করে ঠেসে ঠেসে মেখে নেব, এরকমভাবে যেরকমভাবে রুটির আটা মাখা হয়। এই দেখো সামান্য করে চালের গুঁড়ো দিতে হবে, আর এরকমভাবে 2 হাতে করে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে মণ্ডটাকে, তাহলে একটা সফট ডো তৈরি হয়ে আসবে। তো এই দেখো এটা হয়ে গিয়েছে। আর এখান থেকে আমি সামান্য মণ্ড নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আমি লিচি কেটে নেব, যেরকমভাবে আটার রুটির জন্য লিচি কাটা হয়। এই দেখো আর এখানে আমি মণ্ডগুলো তৈরি করে নিয়েছি লিচিগুলো। এরপর বেলে নেব। এখানে চাকতি নিয়েছি, আর চাকতির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো।
একটা লিচি নিয়ে এটা বেশ ভালো করে মেলে নেব এরকমভাবে। বেশি পাতলাও করা চলবে না, পুরো করা চলবে না। এই দেখো আমাদের পিঠেটা বেলা হয়ে গিয়েছে, এরকম হয়েছে। এরপর উপর থেকে আমি একটু চাচির যেটা ক্ষীর তো ওটা নিয়ে নিয়েছি, হাতে একটা গোলাকৃতির শেপও দিয়ে দিয়েছি। তো তারপর পিঠের ওপর বসিয়ে এটা চারিদিকে ছড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। হাতে সামান্য জল লাগিয়ে নিলে এটা ভালো হয়। তো এই দেখো উপর থেকে আরেকটা পিঠে দিয়ে দিয়েছি। তো হাতে করে একটু উপর থেকে চাপ দিয়ে এরপর যে বাটিটা নিয়েছিলাম ওই বাটিটার শেপে এখানে কেটে নিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে, প্রেজেন্টেশনটা ভালো হবে। এই দেখো মানে যেটা বেশি ছিল ওটা ফেলে দিয়েছি, আর এখানে সাইডটা একটু মুড়ে নিচ্ছি যাতে ভাজার সময় পুরটা বেরিয়ে না যায়। তো এটা তৈরি হয়ে গিয়েছে, এই দেখো। এরকম দেখতে হয়েছে। এরপর গরম তেলে এগুলো ভাজা হবে। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, সাদা তেলটা গরম করে এখানে একটা কাঁকড়া পিঠে ছেড়ে দিয়েছি। এরপর এই দেখো সাথে সাথে কাঁকড়া পিঠেটা ফুলে উঠবে। তো এই দেখো হয়ে গিয়েছে। অপর সাইডটা উল্টিয়ে এরকম লাল লাল করে একটু একটু করে ভেজে নেব। এটা হয়ে গিয়েছে, বাকিগুলো সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। তো এটাও ফুলে উঠেছে, এই দেখো একদম রেডি। তো এই দেখো আমাদের কাঁকড়া পিঠে দেখতে এরকম হয়েছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু পরিবারের সাথে অবশ্যই শেয়ার করো। আর যদি এরকম রেসিপি দেখতে চাও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।